হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা প্রতিদিন সবারই মতে একই রিংটোন শুনতে শুনতে বোরিং হয়ে গেছি। সো আপনি চাইলে আপনার মতে আপনার ইচ্ছা মতো রিংটোন সেট করতে পারবেন। মানে আপনার যদি কোনো পছন্দের মিউজিক থাকে সেটা আপনি ইমোতে সেট করতে পারবেন। ওকে, তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে দিচ্ছি কিভাবে আপনারা ইমোতে আপনার ইচ্ছা মতো রিংটোন সেট করবেন। তো আপনি সরাসরি ইমো অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওকে, ইমো অ্যাপ্লিকেশন ওপেন করার পরে জাস্ট এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ছোট্ট ট্যাব ওপেন হবে। জাস্ট এখানে আপনারা মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করলে আপনার প্রোফাইলটি ভিউ হবে। তাছাড়া আপনি যদি সরাসরি প্রোফাইল পিকচার উপর ক্লিক করেন তাহলে সেম ভাবে প্রোফাইলটা ভিউ হবে। ওকে, প্রোফাইল ভিউ হওয়ার পরে জাস্ট এখানে আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো আপনাদেরকে এখন যেটি করতে হবে, জাস্ট এখানে আপনি নোটিফিকেশনে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অপশন, এখানে ক্লিক করবেন। ধরে নোটিফিকেশনে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে কলস নামে একটি অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, কলসে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো আপনি 2 নম্বরে দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করলে ফাইনালি আপনার সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ইউজ ফোন রিংটোন, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, ইউজ ফোন রিংটোনে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি আপনার ফোনের সমস্ত রিংটোনগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি যে কোনো রিংটোন এখান থেকে আপনি আপনার ইমোতে সিলেক্ট করে দিতে পারবেন। বাই ডিফল্ট এটি সিলেক্ট করা থাকে, জাস্ট এখান থেকে আপনি আপনার ইচ্ছামতো রিংটোন সিলেক্ট করে দিতে পারবেন। ওকে, তো এখন কথা হচ্ছে আপনার যদি পছন্দের কোনো মিউজিক থাকে সেটি আপনি কিভাবে ইমোতে সেট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চলে যাবেন রিংটোনে একদম শেষের অংশে, শেষের দিকে স্ক্রল করে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিংটোন, জাস্ট প্লাসে ক্লিক করবেন। ওকে, যখন আপনি প্লাসে ক্লিক করবেন তখনই আপনার ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। ওকে, ফাইল ম্যানেজার ওপেন হওয়ার পরে আপনার নির্দিষ্ট ফোল্ডারে প্রবেশ করবেন। দেন আপনি আপনার পছন্দের মিউজিকটি সিলেক্ট করে দিবেন। যখন সিলেক্ট করে দিবেন সেটি ইমোতে সেট হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি দেখালাম কিভাবে আপনারা ইমোতে আপনার ইচ্ছা মতো রিংটোন সেট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন এই ধরনের অ্যান্ড্রয়েড রিলেটেড হেল্পফুল ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।